আমরা মোবাইল ছাড়িয়া দেখাইমো, তার আগে স্টার্ট দিছি দিয়ে সাউন্ড নিলে আপনার ইঞ্জিনের সাউন্ডও বাড়ি গেছে। আমরা ক্যাম লকার টাইমিং চেন টাইমিং গাইড ওগুলা দেখবো, যেগুলা লাগে ওগুলা লাগাইমো, সাথে ক্লাস প্লেট মোবিল ওগুলা তো দেওয়া লাগবো। তো তোমরা লগে থাকবা, আর আমার পেজও নতুন হইলে আমার ভিডিও নতুন দেখে তাহলে লাইক দিয়ে লগে থাকবা, আর আমার ইউটিউব চ্যানেলও দেখে তাহলে সাবস্ক্রাইব করবা। তো আমরা এখন মোবিল ছাড়ি দিছি, দেখতে পারে মোবিলের কন্ডিশন। মোবিল মাত্র কালকে ভরা হয়েছে, তো কালকে ভরা হয়েছে, এত বেশি কমছে না, তার বাদেও মোটামুটি অনেক কমছে।